আরে ওইটা কি? আমি তো এখান থেকে এই জিনিসটাকে পেয়ে গেলাম। ও বাবা গো, তুমি ভয় পাচ্ছ কেন? আমি হচ্ছে জলপরি। বলো তোমার কি ইচ্ছা? তুমি কি আমার সকল ইচ্ছা পূরণ করে দিতে পারবে? তুমি শুধু দেখবে বলেই দেখো, পূরণ করে দিব। এই নাও টাকা। ওরে বাবা গো, আমি তো গাড়ি এবং টাকা পেয়ে গেলাম। তোমার যদি আরো কিছু লাগে আমাকে বলতে পারো, সবকিছু দিব। দাঁড়াও, আমি আগে আসতেছি, তারপরে বলতেছি। এই তো আমার স্পেশাল শরবতটা তৈরি হয়ে গিয়েছে। এখন তাড়াতাড়ি জলপরিকে খাওয়াবো। এই এই এই, আরে ধরা বললাম নাকি? তুই আমাকে বিষ খাওয়াবি, দাঁড়া তোকে মারবো। আমাকে মাফ করে দাও, আমি আর করবো না। তোর কোনো মাপ নেই, তুই পরের দিন মারা যাবি। আমি তো মারা গেলাম, এখন আমার সাথে কি হবে?